নমস্কার, আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন, আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। আজকের এই বৈশাখী সন্ধ্যায় আমরা তাঁরই গানে কবিতায় তাকে স্মরণ করব। তার 159তম জন্মদিনে আমরা তার প্রতি জানাবো আমাদের সশ্রদ্ধ প্রণাম। আমরা আজ এক অদ্ভুত অন্ধকার অনিশ্চিত সময়ের মধ্যে দিয়ে চলেছি। জীবনের প্রয়োজনেই আমরা আজ এক বিচ্ছিন্ন দ্বীপ, আমরা গৃহবন্দী। মৃত্যু ভয় গ্রাস করছে আমাদের, কিন্তু ঘন অন্ধকারের মধ্যেও তো লুকিয়ে থাকে আশার আলো। কবিগুরু রবীন্দ্রনাথের কথায়, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনরে মোর পাথারে হোসনে দিশেহারা। তাই তো গান বন্ধ করলে চলবে না, আমাদের বিশ্বাস রাখতে হবে জীবনের প্রতি। সকল কুহেলিকা সরিয়ে নূতনকে করতে হবে আহ্বান। আমাদের প্রথম গানে আমরা সেই নতুনকেই করব আহ্বান। আমাদের প্রথম গান হে নতুন দেখা দিক আরবার, আর গানটি আমাদের গিয়ে শোনাবে বুবু আর মেশোমশাই। পূর্বাচন্দ্র আর শ্রীকান্ত চন্দ্রের গলায় প্রথম গান হে নূতন দেখা দিক আরবার। হে নূতন দেখা দিক আরবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিক আরবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখা দিক আরবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন রিক্ততার বক্ষ ভেদি, আপনারে করো উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি, আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিষয়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিষয়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। চির নূতনে দিল ডাক, 25শে বৈশাখ। হে নূতন, হে নূতন দেখা দিক আরবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিক আরবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন। রবীন্দ্রনাথ
ভাবনায় প্রেম মানে বাঁধন নয়, প্রেম মানে মুক্তি, প্রেম মানেই অকারণ। প্রেম কখনো ব্যক্ত, কখনো অব্যক্ত গোপন। প্রেম কখনো বেদনা বিধুর, আবার কখনো দুস্তরে লজ্জা। প্রেম মানে সুন্দরের আরাধনা, প্রেম মানে আত্মনিবেদন, আপনাকে হারিয়ে আপনাকে খুঁজে পাওয়া। তাই রবীন্দ্রনাথের গানে কবিতায় কখনো কখনো প্রেম পূজা হয়ে ওঠে। এরপর আমরা শুনে নেব পরপর দুটো প্রেম পর্যায়ের গান, আর গানগুলো আমাদের গেয়ে শোনাবে আমাদের শ্রেয়া। প্রথমে আমরা শুনব মায়া বন বিহারিণী হরিণী, আর তারপর শুনব প্রাণ চায় চোখ খোনা চায়।
রাধা কৃষ্ণের প্রেম ভারতীয় সাহিত্যে চিরায়ত। কৃষ্ণ প্রেমে ব্যাকুলা রাধা বর্ষার ঘন রাত্রে দুর্গমতা অপেক্ষা করেও ছুটে যেতে চায় মিলনের আকুলতায়। রবীন্দ্রনাথের ভানু সিংহের পদাবলীর ছত্রে ছত্রে ফুটে উঠেছে অভিসারী প্রেমাতুর রাধার প্রেম বিহ্বলতা। আমাদের পরবর্তী নিবেদন সাউন গগনে ঘোর ঘন ঘটা, পরিবেশনায় রাত্রি নন্দী ওরফে দিল্লি মাসি। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা, নিশীথ যামিনী রে। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা, কুঞ্জ পথে সখী कैसे जाओ अब, कुंज पथे सखी कैसे जाओ अब, अबला कामिनी रे। श्रावण गगने घोर घन घटा, उन्मद पवने जमुना तर्जित, घन घन गोर्जित मेघ, दमकत विद्युत पथ तरु लुण्ठित, थर हर कम्पित देह। घन घन रिम झिम रिम झिम बरकत नीरद पुंज, শালু পিয়ালে তালু তমালে, নিবিরতি মেরু নয় কুঞ্জ। কাহো রে সাজানি এ দূর যোগে, কুঞ্জে নিরদয়া কান, দারুণ বাঁশি কাহা বাজায়ত, দারুণ বাঁশি কাহা বাজায়ত, সকরুণ রাধা নাম, সকরুণ রাধা নাম। मोती मोहारे बेश बना दे, शीथी लगा दे भाले, उराहे बिलुंठित लोलोचे कुरमम, बाधा चंपक माले। गहनरायन में न जाओ बाला, लाउल किशोर कपाश। गहनरायन में न जाओ बाला, लाउल किशोर कपाश। गरजे घन घन बहुडर पाव, गरजे घन घन बहुडर पाव, काहे भानु तब दाश। श्रावण गगने घोर घन घटा, निशीथ जामिनी रे। श्रावण गगने ঘোর ঘন ঘটা। এরপর আমাদের আনন্দ সন্ধ্যাকে আরো আনন্দ সমাগমে আরো লাবণ্যে ভরিয়ে তুলতে আমাদের পরবর্তী নিবেদন একই লাবণ্যে পূর্ণ প্রাণ, এই গানটির সাথে দুর্বা দত্ত ওরফে আমাদের ছোট নৃত্য পরিবেশন। একটা বড় হাততালি ছোটর জন্য।
প্রকৃতিপ্রেমিক রবীন্দ্রনাথ। প্রকৃতির প্রতি মানুষের নির্মমতায় তিনি মর্মাহত, ক্ষুব্ধ। তাই তার প্রশ্ন কবিতায় উচ্চারিত হয়েছে এক অমোঘ প্রশ্ন: যাহারা তোমারে বিষাইছে বায়ু, নিভাইছে তবু আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আমাদের কবিতাটি আবৃত্তি করে শোনাবেন প্রতাপ নন্দী, মেজ মেশমশাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাসু। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কাপট রাত্রি ছায়ে হেনেছে দুঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্তর অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখেছি তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মেরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, আমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় সুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভাইছে তবু আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? ভালোবাসা কখনো সে ভাঙে, কখনো সে গড়ে। ভালোবাসা, রবীন্দ্রনাথ অন্যত্র এই ভালোবাসা শব্দটির এক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। ভালোবাসা মানে হলো ভালো বাসা। ভালো মানে সুন্দর, আর বাসা মানে আশ্রয়। এই ভালোবাসার জন্য আমাদের আকুতি চিরকালীন শাশ্বত। কিন্তু একই সাথে ভালোবাসা এই শব্দটির সাথে জড়িয়ে থাকে বেদনা, বিধুরতা, বিষণ্ণতা, যাতনা। ভালোবাসা কি বেদনা থেকে মুক্তি, নাকি ভালোবাসা শতই বেদনাময়? আমাদের পরের গানে আমাদের এটাই বুঝে নেওয়ার প্রয়াস, ভালোবাসা কারে কয়। আমরা পরের গানটা শুনবো অর্কর গলায়, সখী ভাবনা কাহারে কয়। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনা মন, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের সার। লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আর। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ যোছনা, কুসুম কমল। সকলই আমার মতো, তারা কেবলই হাসে, কেবলই গায়। হাসিয়া খেলিয়া মরিতে চায়, তারা কেবলই হাসে, কেবলই গায়। হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে
হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশেরও তারা তে আগে গায়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদেরও জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। লকডাউনের সময় রবীন্দ্র জয়ন্তীতে আমাদের ছোট্ট নিবেদন, এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে বাংলায় লেখেন এবং পরবর্তীকালে ইংরেজিতে অনুবাদ করেন। এই কবিতাটি আমরা আজকে পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটি আমাকে জীবনে ভীষণভাবে অনুপ্রাণিত করে। Where the mind is without fear, where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truths, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reasons has not lost its way into dreary desert sand of dead habit. চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধু চরিতার্থতায়, যেটা তুচ্ছ আচারের মরুবালি রাশি, বিচারের স্রোতপথে ফেলে নাই গ্রাসী। Where mind is led forward by thee into ever widening thought of and action into the haven of freedom. My Father, let my country awake. পৌরুষের করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্ব কর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতেরই সেই স্বর্গে কর জাগরিত। রবীন্দ্রনাথের ভাবনায় প্রেম আর পূজা একাকার হয়ে যায়। ঈশ্বর সেখানে পরম সখা, প্রিয়াস্পদ। তার সাথে আমাদের নারীর যোগ, আর সেই যোগেতেই আমাদের মুক্তি। কিন্তু আমরা যখন সেই যোগ ভুলি, মিথ্যা মোহে আবৃত্ত করি নিজেদের অন্তর, তখনই আমাদের জীবনে আসে শ্রান্তি, আসে বিচ্ছেদ, আসে দুঃখ। আমাদের পরের গান অসীম আকাশে প্রাণ মনোলয়ে। আমরা শুনবো রাত্রি নন্দী ওরফে দিল্লি মাসির কণ্ঠে। তোমার অসীমে প্রাণ মনোলয়ে, যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু,
কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা হতে যাবে হই হে বিমুখ, আপনার পানে যাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। হে পূর্ণতব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারে নিশিদিন কাঁদিতাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। সূর্যোদয় সর্বদাই নিয়ে আসে নূতনের বাণী, কিন্তু এই সূর্যোদয় সাক্ষী হবে দুই সন্তানের অন্তিম মিলন, বিচ্ছেদ। সকল লজ্জা সংকোচ ভয় ছেড়ে এক মা তার উপেক্ষিত সন্তানের শেষ সংবাদ। আমাদের পরবর্তী নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তী সংবাদ। কুন্তী চরিত্রে প্রমিতা বা মামনি, কর্ণ চরিত্রে প্রজেশ বা রমি। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার, বন্দনায় আছিরত কর্ণ নাম যার। অধিরত সুতপুত্র রাধা গর্ভজাত, সেই আমি, কহ মোরে তুমি কে গো মাতো। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইয়াছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয়ে আজ। দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে, চিত্ত বিগলিত মোর সূর্য করখাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপরে জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধায় আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর রে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহিতরে বীর কুন্তি আমি। তুমি কুন্তী, অর্জুন জননী। অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন
হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমারের রঙ্গস্থলে, নক্ষত্রখচিত পূর্বাষাঢ়ে প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জাভাখানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কে সে অভাগিনী, অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমার এই অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ির আসে, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসে, অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে, চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শিরে লোটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাসে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেইক্ষণে পরম গর্বে বীর বলি, যে তোমারে ওগো বীরমণি, আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণমি তোমারে আর্যে, রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল লাফের যেন। ভিক্ষা মোর কাছে, আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব তোমারও চরণে। এসেছি তোমারে নিতে, কোথা লবে মোরে, তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান। সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা, সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে। কহ মোরে, দ্যুতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর, ওরে বিধাতার অধিকার লই এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম, হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী, গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুক্ত চিত্তে মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার, আমারে ঘেরিছে আজি রাজমাত ওই, সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপনে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহিছে তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ, অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি
এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে? হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খড় শব্দ উঠেছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম মোর মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে হারায়। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী, তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধভেরী জয় শঙ্খ, মিথ্যা মনে হয় জয় হিংসা, বীরখ্যাতি জয় পরাজয়। কোথা যাব, লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ, স্তব্ধ স্কন্ধা পারে পাণ্ডুর বালুকা তটে। হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুবতারা চিররাত্রে রবে জাগি সুন্দর তোমার উদার নয়নে। দেবী, কহ আরবার আমি পুত্র তব। পুত্র মোর। কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে? কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করে অর্জুনে আমারে? তাই শিশুকাল হতে টানিছে তোহারে নিগুড় অদৃশ্য পাশ, হিংসারও আকারে দুনির্বার আকর্ষণে। মাতো, নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোর সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি তেজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপনার সন্তান হতে করিলে হরণ, সে কথার দিও না উত্তর। কহ মোরে, আজই কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে? হে বৎস, ভৎসনা তোর শত বস্ত্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি। ত্যাগ করেছেন তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে, তারি তরে চিত্ত মোরে দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করে করেছে আরতি বিশ্ব দেবতার। আমি আজ ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভৎসনার যে তেজে জালক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল। মাতো, দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর। তোরে লব বক্ষে তুলি, শিশুক আশায় পুত্র আসে নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান। দূর করে দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাতো, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহু বলে করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে। ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র, তুমি শত্রুজিৎ। অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায় দেয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজ্যকুল, এক মুহূর্তে মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতো বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করি তাই ধাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। বীর তুমি, পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব! সেদিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে, ক্ষুদ্র ও অসহায়, সে কখন বল বীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসে হানে। এ কি অভিশাপ! মাতো, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছি মনে, জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ তেজিতে মোরে করুণ আহ্বান। জয়ী হোক, রাজা হোক, পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন, আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগো জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয়লোভে যশলোভে রাজ্যলোভে ওই, বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। নমস্কার। আজকে সমগ্র বিশ্ব করোনা অতিমারির সাথে লড়াই করছে। এই অসম লড়াইয়ে মানুষ আজ ক্লান্ত, দিশেহারা, মৃত্যু ভয় দীর্ণ। সমগ্র বিশ্বের পরমেশ্বরের কাছে আজ একটাই ঐকান্তিক প্রার্থনা, বিঘ্ন দাও অপসারী। আমাদের শুষ্ক ভগ্ন হৃদয়কে আশার বাড়ি সিঞ্চনে পূর্ণ করো। আমাদের পরের গানে আমরা শুনে নেব সেই আশার কথা। আমাদের পরের গান বুড়িষ্য ধরা মাঝে শান্তির বাড়ি। গানটা আমরা শুনবো পূর্বাচন্দ্র ওরফে আমাদের গোবর গলায়। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি,
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানভিমান। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারে। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। এই চাওয়া পাওয়ার চিরন্তন দ্বন্দ্ব চলতে থাকে, চলতেই থাকে, আর চলতে থাকে আমাদের নিরন্তর বোঝাপড়া। তাই আমাদের পরবর্তী নিবেদন বোঝাপড়া, পরিবেশনায় প্রমিতা ওরফে মামনি। বোঝাপড়া। মনের আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা শিখি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা মনের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দিবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক করবে, পরের ভোগে থাকবে বাকি। মানধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল জখম। মনের আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়া বুঝি এলো সুখের বন্দরেতে। জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্তরেতে। মোহর থেকে পাঁজর গুলো উঠলো কেঁপে আলতো রবে। তাই নিয়ে কি সবার সঙ্গ ঝগড়া করে মরতে হবে? এসে থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে টুক করে ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি বড় কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে পড়ে গেল। মরণ এলে হঠাৎ দেখে মরার চেয়ে বাঁচাই ভালো। যাহারে লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে, বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়ে কোরল মারো, দোহাই তবে কার্যটা যত শীঘ্র পারে সারো। তবু খানিকটা কেঁদে কেঁদে অশ্রু ঢেলে ঘরা ভরা মনের সঙ্গ একরকমের করে নেভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো, ভুলে যে ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরই রং সহজে। আমাদের এই সুরেলা সন্ধ্যাকে আরও সুরের মূর্ছনায় ভরিয়ে তুলতে আমাদের বেহালা বাজিয়ে শোনাবেন আমাদের সেজ মেসমশাই শ্রীকান্ত চন্দ্র। এখন আমরা বেহালায় শুনে নেব আগুনের পরশমণি এই গানটি।
আধুনিকতা আর সংস্কার দুয়ের এক অপূর্ব মেলবন্ধন রবীন্দ্রনাথ। কখনো তিনি নূতন যুগের দূত, আবার কখনো আমরা তার সৃষ্টিতে দেখি বৈদিক ঋষির গাম্ভীর্য, আত্মনিবেদনের ব্যাকুলতা। চিত্তের সকল দীনতা, হীনতা, পাপ, চঞ্চলতা, সকল বৈষয়িক তৃষার থেকে মুক্তির জন্য পরম পিতার কাছে আকুল হয়ে প্রার্থনা, দয়া করো হে। এর পরের গানটা আমরা শুনবো অর্কর গলায়। আমাদের পরের গান যদিও ঝড়ের মেঘের মতো ঠাই। यदेमि प्रस्फुरन्निव धृतीर्णात् मातो अद्रिवः मृडा सुक्षत्र मृडया यदेमि प्रस्फुरन्निव धृतीर्णात् मातो अद्रिवः कृत्वा समहदीनता प्रतीपं जगमासु कृत्वा समहदीनता प्रतीपं जगमासु मृडा सुक्षत्र मृडया यदेमि प्रस्फुरन्निव धृतीर्णात् मातो अद्रिवः अपाङ्मध्ये तस्थिवंशं तृष्णा बिगचरितारम् अपाङ्मध्ये तस्थिवंशं तृष्णा बिगचरितारम् मृया सुक्षत्र मृडया मृडा सुक्षत्र मृडया यदेमि प्रस्फुरन्निव धृतीर्णात् मातो अद्रिवः যদি ঝড়ের মেঘের মতো আমি থাক চঞ্চল অন্তর, তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। যদি ঝড়ের মেঘের মতো আমি থাক চঞ্চল অন্তর, তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। ওহে অপাপ পুরুষ দীনহীন আমি এসেছি পাপের কুলে, প্রভু দয়া করো হে, দয়া করো হে, দয়া করে নাও তুলে। ওহে অপাপ পুরুষ দীনহীন আমি এসেছি পাপের কুলে, প্রভু দয়া করো হে, দয়া করো হে, দয়া করে নাও তুলে। আমি জলের মাঝারে বাস করি তবু তৃষায় শুকায় মরি,
প্রভু দয়া করো হে, দয়া করে দাও সুধায় হৃদয় ভরি। আমি জলের মাঝারে বাস করি, তবু তৃষায় শুকায় মরি। প্রভু দয়া করো হে, দয়া করে দাও সুধায় হৃদয় ভরি। যদি ঝড়ের মেঘের মতো আমি ধার, চঞ্চল অন্তর, তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর।
নিশীথ শয়নে ভেবে রাখি মনে, এই গানটা আমরা শুনে নেব রীতা পাল মানে আমার মায়ের গলায়। নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ও গো অন্তর্যামী, প্রভাতে প্রথম নয়ন মেলিয়া তোমারে হেরিব আমি, ও গো অন্তর্যামী। জাগিয়া বসিয়া শুভ্র আলোকে তোমারি চরণে নমিয়া পুলকে, মনে ভেবে রাখি দিনের কর্ম, তোমারে সপিব স্বামী, ও অন্তর্যামী। দিনের কর্ম সাধিতে সাধিতে ভেবে রাখি মনে মনে, কর্ম অন্তে সন্ধ্যা বেলায় বসিব তোমারি সনে, দিন অবসানে ভাবিব সে ঘরে তোমারি নিভৃত বিরাম সাগরে, শ্রান্ত দিনের ভাবনা বেদনা নীরবে যাইবে নামি, ও গো অন্তর্যামী। বড় মাসির গানের পরে একটা নাচ হয়ে যাক। ছোট মোনায়ের নাচ তো দেখলাম, এবার দেখা যাক কুহুদিদির নাচ। কুহুদিদির শেষবারের মতো নাচ করতে আমি দেখেছিলাম, তখন আমি স্কুলে পড়ি, হয়তো ক্লাস 6-7 হবে। আজকে বহু বছর পরে আবার এই রবীন্দ্র সন্ধ্যার জন্য কুহুদিদির নাচ দেখা যাক। পরপর হলো বাদ্যযন্ত্র, তারপর গান, তারপর নাচ, বাকি থাকলো আবৃত্তি। রমি দাদার গলায় একটা আবৃত্তি শোনা যাক এবার। পূজারিণী, রবীন্দ্রনাথ ঠাকুর। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাঙিয়া লইল পাদনখ কণা তার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে, অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় সূচিবাস পরি রাজবধূ রাজবালা, আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা। অজাতশত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্রাস্ত্রী। কহিল ডাকিয়া অজাতশত্রু রাজ পুরনারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি পূজা করিবার, এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে।
সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী। পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্পপ্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিল, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ রচনা, শুলের উপরে মরিবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে, বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে জিড় খচিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদপাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানলার ধারে, কুমারী শুক্লা বসিয়া একাকিনী, পড়িত নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনে কিঙ্কিণী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখে ভূমি, দ্রুত পদে গেল কাছে। কহে তানে তার কানে কানে, রাজার আদেশ আজ কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহলে হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন, দেব দেবালয় পরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে, তারায় অগণ্য জলে, সিংহদুয়ার বাজিল বিষান, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দাড়ি ফোকারিয়া বলে। এমনও সময় হেরিয়া চমকি, প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কাননে মাঝারে, স্তূপপদমূলে গহন আধারে, জ্বলিতেছে যেন সারে সারে প্রদীপমালার মতো। মুক্ত কৃপানে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালে, কে তুই দুর্মতি, মরিবারে তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে, প্রাসাদ কাননে নীরবে নিভৃতে, স্তূপপদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। আজ সন্ধেবেলা আর একটা গান হয়ে যাক। কাল লোডশেডিং থাকার জন্য পাপাইয়ের ভিডিওটা আসতে দেরি হলো। এখন পাপাইয়ের গান শুনি। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। আমরা ধন্যবাদ জানাতে চাই মামন দিদিকে এত সুন্দর একটা অনুষ্ঠানের পরিকল্পনা এবং সেটা সঠিকভাবে রূপান্তরিত করার জন্য। আমরা প্রত্যেকেই দেশের বিভিন্ন অংশে বাড়িতে বন্দি হয়ে আছি, কেউ কলকাতায়, কেউ খড়গপুরে, কেউ হাওড়ায়, কেউ চন্দননগর, কেউ চুঁচুড়া, আবার কেউ সুদূর সেই গুড়গাঁওতে। তার মধ্যেই এভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান করা এক অভাবনীয় প্রচেষ্টা, সেটা নিঃসন্দেহে সফল হয়েছে।
প্রথমবার হলো, এরকম কিছু ভুল ত্রুটি ছিল নিশ্চয়ই। আগামী বছর চেষ্টা করা হবে সেই সবগুলো শুধরে নিয়ে আরও ভালো কিছু যদি করা যায়। রবীন্দ্র জয়ন্তী হিসাবে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, বাদ্যযন্ত্র, আবৃত্তি সবই এখানেই শেষ। কিন্তু এরপরেও একটা চমক আছে। সেই চমকটা আমাদেরই পরিবারের সবচেয়ে কনিষ্ঠ জনের করা। সেটা খুব শীঘ্রই আসছে। সবশেষে আজ আন্তর্জাতিক মাতৃদিবস। পৃথিবীর সমস্ত মাদের জন্য প্রণাম। আর আমাদের এই পরিবারের যারা মা, যেমন বড় মাসি, দিল্লি মাসি, মা, ছোটো মোনাই, টুকু মাসি, কুহু দিদি, শুধু তাই না, চন্দননগরে ঠাম্মা আছে, আমাদের বাড়িতে দিদা আছে। এদের প্রত্যেককে জানাই সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা। তো তার সাথে মানি দিদা আছে চুঁচুড়োতে, এবং আমাদের আরও এই পরিবারের আরও অনেক দিদা ঠাকুমারা আছে। প্রত্যেককেই প্রণাম এবং ভালোবাসা। Ready, start. Skidamarinka-dinka-ding, skidamarinka-doo. I love you. Skidamarinka-dinka-ding, skidamarinka-doo. I love you. I love you in the morning and in the afternoon. I love you in the evening and underneath the moon. Skidamarinka-dinka-ding, skidamarinka-doo. I love you. শেষ হলো এক অতি সুন্দর সন্ধ্যা। কতদিন পরে সবাই মিলে একসাথে গান, নাচ, আবৃত্তি, বাজনা বাজানো সব একসাথে মিলে করলাম। দিল্লি মাসি, বড় মাসি, এরা যে গান গায় আমার তো জানতামই না। দিল্লি মেশো যে আবৃত্তি করে সেটাও কখনো শুনিনি আগে। ছোট মোনায় নাচ কত যুগ পরে দেখলাম। দিদির নাচ কত বছর পরে দেখলাম। পরের বছর আবার এরকম হোক।